নমস্কার, এমআর ইন্ডিয়ান কিচেনে আপনাদের ওয়েলকাম। আজকের আমরা রসমালাই করে দেখাবো। আপনারা বাড়িতে ট্রাই করুন আর সবাইকে সার্ভ করুন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। রসমালাই বানাতে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো গুঁড়ো দুধ। আমি এখানে 200 গ্রাম মতন গুঁড়ো দুধ নিয়েছি। লিকুইড দুধ, এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। চিনি 150 গ্রাম মতন নিয়েছি। এলাচ গুঁড়ো, বেকিং পাউডার আর ডিম 2টো নিয়েছি। আন্দাজ অনুযায়ী লাগবে। প্রথমে দুধটাকে ভালো করে জাল দিতে হবে। প্রথমে আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে একটু ফেটিয়ে নেব প্রথমে। দরকার হলে তারপর আমি আরেকটা ডিম দেব। আমি দুধের মধ্যে বেকিং পাউডারটা মিশিয়ে নেব। এখানে এক চামচের একটু কম আছে বেকিং পাউডার। ছোট চামচের 1 চামচের একটু কম। দুধের সঙ্গে মিশিয়ে নেবো প্রথমে আমরা। এবার আমি এতে ডিমটা দিয়ে ভালো করে মাখাবো। মাখানোটা একটু নরম নরম করতে হবে, সেই জন্যই আমি আরেকটা ডিম নেব নাকি দেখবো। আমি একটা ডিম ফাটিয়ে এতে দিয়েছিলাম, মাখাটা নরম হয়নি, তাই জন্য আমি আরেকটা ডিম ফাটিয়েছি। ওটা আরেকটুখানি দেব। ওর থেকে পুরোটা লাগবে না, প্রয়োজন অনুযায়ী নেব। মাখাটা একটু নরম নরম করতে হবে। আমার মাখা মোটামুটি হয়ে গেছে। মাখাটা একটু নরম নরম করতে হবে। দ্বিতীয় ডিমটা প্রয়োজন অনুসারে নেবেন, পুরো নেবেন না। এবার আমি এটাকে হাতে তেল মেখে একটু গোল গোল করব। দুধটাকে আমাদের জাল দিয়ে কমিয়ে দিতে হবে, একটু জাল দিয়ে দিয়ে মারতে হবে। এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো পুরোটা। জাল দিয়ে দিয়ে ঘন করতে হবে দুধটাকে। দুধটাকে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর একটু ঘন ঘন করতে হবে দুধটাকে। আমি 1 ফোঁটা সাদা তেল নিয়েছি। সাদা তেল নিয়ে হাতে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে গোল গোল করব। এটাকে আমি ছোট ছোট করে এরকম গোল গোল করব।
এভাবে মাখাটা আমি সবগুলো গোল গোল করে নেব। আমার মাখানোগুলো গোল গোল করা হয়ে গেছে। এবার আমি এগুলো দুধে আস্তে আস্তে দিয়ে দেব। দুধটাও আমার অনেকটা মরে এসছে। এবার আমি এতে দুধে দেবো এগুলো। স্টিমটাকে বাড়িয়ে দিয়ে এটাকে আমি একটু ফোটাবো। দেখুন আমার রসমালাই তৈরি হয়ে গেছে, এগুলো ফুলেও উঠেছে। আর এবার আমি এতে এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। এতে আপনারা কেশর দিতে পারেন। কেশর দিলে একটু দেখতেও সুন্দর লাগে, টেস্টটাও আরো ভালো হয়। আমি কেশর ছাড়াই করলাম। আমার রসমালাই তৈরি। আমার রসমালাই তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা করে সার্ভ করবেন। আপনারা বাড়িতে ট্রাই করুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যখন এই মিশ্রণটা মাখবেন সেটা যেন খুব ভালো মতন মাখেন, তাহলে তত ভালো সফট হবে মিষ্টিটা, তত ভালো খেতে লাগবে।